আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলিপে সানি মিম বলছিলাম। মার্চেন্ট নেভি অফিসার, ভেসেল নেম এইচএসএল ভার্না, কোম্পানি সান্তাকু সেনপাকু কোম্পানি। আসলে অনেকেই জানতে চান শিপে আমরা কী ধরনের কাজ করে থাকি। আজকে এই ব্যাপারে একটু ব্রিফলি আপনাদেরকে দেখাবো। তার আগে একটু শিপের ভিউটা দেখিয়ে নিচ্ছি। আপনারা 3টা জেনারেটর দেখতে পাচ্ছেন সেই গ্রিন কালারের। আমি আজকে জেনারেটর ইঞ্জিনের ফুয়েল পাম্প ওভারহলিংয়ের কাজ করব। এটি 4 স্ট্রোক ইঞ্জিন। এখানে কিছু সেফটি প্রিকশন আছে, যেমন ইঞ্জিন কন্ট্রোল রুমে জেনারেটরের প্যানেল বোর্ড যেটা আছে, যে জেনারেটরে আমরা কাজ করব সেই প্যানেল বোর্ডে প্রথমে ম্যান অ্যাট ওয়ার্ক প্লেকার্ডটি লাগিয়ে নেব এবং জেনারেটরের ওই কন্ট্রোল প্যানেলে অটো থেকে ম্যানুয়াল নিয়ে নিব। অটো থেকে ম্যানুয়াল নিচ্ছি। এটা হলো জেনারেটরের প্যানেল বোর্ড। এখানে ম্যানুয়াল নিলে একটা রেড সিগন্যাল দিবে। এরপরে আমরা লোকালি জেনারেটরের ইন্ডিকেটর কক খুলে দেব। আরও কিছু প্রিকশন আছে, সেগুলো ব্রিফ করা হবে। এই যে এটি রেড সিগন্যাল তুলছে, এখন এটা ম্যানুয়ালি আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে শুরু করছি জাহাজের ইয়ানমার জেনারেটরের ফুয়েল পাম্প ওভারহলিং। এই ফুয়েল পাম্প ওভারহলিং করার আগে কিছু সেফটি প্রিকশন আছে, আমি সেই প্রিকশনগুলো কমপ্লিট করেছি। প্রথমে জেনারেটরের পাওয়ার সুইচ শাটডাউন, সেকেন্ডলি জেনারেটরকে অটোমেটিক থেকে লোকালি নিয়েছি, এবং থার্ডলি জেনারেটরের ফুয়েল ভাল্বগুলো কাট অফ করেছি। জেনারেটর যখন বন্ধ থাকে তখন সেটা ডিজেলে থাকে। জেনারেটরটা বন্ধ ছিল, সুতরাং এর ডিজেল ভাল্ভ বন্ধ করেছি। এখন আল্লাহ রহমতে জেনারেটরের ফুয়েল পাম্প ওভারহলিং শুরু করেছি। প্রথমে উপরে 2টা যে কাভার খোলা হলো, এটা বনেট কাভার। 2টা বনেট কাভার খুললাম। এবার আরেকটি কাভার খুলছি। এখানে সর্বমোট 6টা থেকে 7টা বোল্ট আছে। বোল্টগুলো খুলে এই কাভারটাও খুলে ফেলবো। আমাদের জেনারেটরের ইউনিট আছে টোটাল 6টা, আপনারা নাম্বারিং দেখতে পাচ্ছেন। প্রথমে আমি মার্কিং করে নিচ্ছি। মার্কিং করে নিয়েছি অলরেডি। এখন 1 নম্বর ইউনিটের হাই প্রেশার লাইনটা খুলব। এখানে হাই প্রেশার লাইন খোলা হচ্ছে, জাস্ট লুজ দেওয়া হচ্ছে নাটগুলো আর কি। কাজের সুবিধার্থে লুজ দিয়ে সবগুলো একসাথে খোলা হবে। তো লুজ দিয়ে আমার টার্গেট আপনাদেরকে প্রথমে 1 নম্বর ইউনিটটা কীভাবে ফুয়েল পাম্প ওভারহলিং করা হয় সেটি দেখানো। এখন ইউনিট 5-এর
হাই প্রেশার লাইন খুলছি এবং সর্বশেষ ইউনিট 6, প্রত্যেকটার দুটো করে নাট আছে, বোল্ট আছে, বোল্টগুলো লুজ দিচ্ছি। এবার নাম্বার 2 বোল্ট লুজ চলতেছে। এই যে দেখুন, এখন 1 নাম্বার ইউনিটের পুরো হাই প্রেশার লাইনটাই খুলে ফেলবো আমরা। ফার্স্ট লুজেন দ্য নাট অ্যান্ড কাম আউট দ্য হাই প্রেশার লাইন। এভাবে পর্যায়ক্রমে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, টোটাল 6টা ইউনিটে কাজ করা। খেয়াল করে দেখবেন যে হাই প্রেশার লাইনের মধ্যে একটা চিকন স্টিলের পাইপ থাকবে। এই পাইপটা খুব ইম্পর্টেন্ট। অনেক সময় অ্যাসেম্বল করার সময় এই পাইপটা ছাড়াই যদি কোনো কারণে বক্স আপ করা হয়, সেক্ষেত্রে ফুয়েল লিক করবে। এই যেখানেও আপনারা খেয়াল করবেন যে হাই প্রেশার যখন খোলা হবে তখন এক্সট্রা পাইপটাও বের করা হবে। এই যে এটা হলো এক্সট্রা পাইপটা চিকন। এখানে 1 থেকে 6টা টোটাল ইউনিট, 6টা ইউনিটের জন্য আমি 6টা ট্রে রেখেছি আলাদা করে, যাতে কোনো পার্টস কোনো ইউনিটের সাথে মিক্সিং না ঘটে। এই জন্য 1 নাম্বার ইউনিটের পার্টস যদি 4 নাম্বার ইউনিটে লাগানো হয় সেক্ষেত্রে ট্রাবল হবে না, কিন্তু আমার মতে এটাই গুড প্র্যাকটিস এবং আপনাদের সামনে সেই প্র্যাকটিসটাই করার চেষ্টা করছি। সকল স্প্যানার এটা হলো ফুয়েল পাম্প লুব্রিকেটিং করার জন্য লুব্রিকেটিং অয়েল লাইন। এটা লুজ দিলাম। দুই পাশে দুটো থাকবে। আরেকটি গিয়েছে সিলিন্ডার হেডের ভিতরে। সিলিন্ডার হেড টু ফুয়েল পাম্পে কানেকশন। সিলিন্ডার হেড থেকে ফুয়েল পাম্পের লুব্রিকেটিং কানেকশনটি 1 নাম্বার ট্রেতে রাখলাম, যেহেতু এটা 1 নাম্বার ইউনিটের ট্রে ছিল এবং কাজ করছে এখন 1 নাম্বার ইউনিটে। এখন প্রত্যেকটা ইউনিটে ইনলেট এবং আউটলেট দুটো করে লাইন থাকে। 1 নাম্বার ইউনিটের ইনলেট আউটলেট লাইনে মার্কিং করলাম।
মার্কিং করে ইনলেট এবং আউটলেট দুটোই খুলে ফেলবো। ইনলেট আউটলেট 1 নম্বরের ট্রেতে রাখা হচ্ছে। এবারে ফুয়েল র্যাক থাকে, ফুয়েল র্যাক অ্যাডজাস্টিং স্ক্রু, সেটা খুলে ফেলবো। স্ক্রু অলরেডি খোলা শেষ। এবারে ফুয়েল পাম্পের বেজ লাইনে, পাম্পটি যেখানে বসানো আছে সেখানে 4টি নাট আছে। এই নাটটা লুজ করলেই পাম্পটি উঠে আসবে। এটা হলো ফুয়েল পাম্পের বেজের নাটটি খোলার জন্য স্পেশাল টুলস এবং সেই সাথে টর্ক। র্যাচেট স্প্যানারের সাহায্যে আমরা ফুয়েল পাম্পের গোড়ার 4টি নাট খুলছি। আলহামদুলিল্লাহ 4টি নাট লুজ দিয়ে ফেলছি। এখন 4টি নাটও খুলে ফেলছি। এবার পাম্পটি উঠিয়ে নেওয়ার প্ল্যান। এটি ফুয়েল র্যাকের লক খুললাম, বাস পাম্পটি বের হয়ে গেল। এখন পাম্পের গায়ে, যেহেতু এটি 1 নম্বর ইউনিটের পাম্পের গায়ে 1 নম্বর লিখতে হবে এবং এখানে ছবি তোলা হচ্ছে। এই ছবিটা মেনটেন্যান্স জব হিসেবে কোম্পানির কাছে 1 কপি যাবে এবং এটি রাখা হবে 1 নম্বর ফুয়েল পাম্পের ট্রেতে। ঠিক একইভাবে পর্যায়ক্রমে 2, 3, 4, 5, 6 টোটাল 6টি ইউনিটের ফুয়েল পাম্প তোলা হবে। এরপরে এই পাম্পটি তুলেছিলাম, এই পাম্পটি ফুল ডিসমান্টলিং করা হবে, ডিসঅ্যাসেম্বল করা হয়ে প্রত্যেকটি পার্টস চেক করা হবে, ক্লিন করে আবার বক্স আপ করা হবে এবং জেনারেটর ট্রাই আউট করা হবে। এটা হলো মার্কিং করা হচ্ছে প্রত্যেকটাতে ফুয়েল পাম্পগুলোর ইনলেট এবং আউটলেট লাইনগুলো, যেন ইনলেটের জায়গায় আউটলেট না হয়, আউটলেটের জায়গায় ইনলেট না হয়, সেফলি। এক নম্বর পাম্পের গায়ে 1 নম্বর মার্কিং করলাম।
এবারে আমি সবগুলো পাম্পের যত কানেকশন আছে সব কানেকশন একসাথে লুজ দিব, দেওয়ার পরে সবগুলো কানেকশন একসাথে খুলবো, তারপরে সবগুলো ট্রেতে রেখে একে একে সব পাম্পগুলো জাস্ট উইথড্র করব। সবগুলো আর বাকি 5টা পাম্পের ফুয়েল ইনলেট আউটলেট লাইন খোলা শেষ। এগুলো একটা একটা করে কালেক্ট করে প্রত্যেকটা ট্রেতে রাখা হচ্ছে। আবার এগুলো ফিডব্যাক করার সময়, ফিটিং করার সময় আবার নিজ নিজ ট্রে থেকে নিজ নিজ ইউনিটের ফুয়েল পাম্পে লাগিয়ে দেওয়া হবে। এখন আমি খুলছি লো ওয়েল কানেকশন। প্রত্যেকটার দুই পাশে লো ওয়েল কানেকশন আছে, যেটা সিলিন্ডার হেড থেকে ফুয়েল পাম্পে ডিরেক্ট কানেকশন গেছে। এটা 6টার ক্ষেত্রেই ডিসকানেক্ট করব। এটা শেষ হলে আবার 6টারই টোটাল 4টা করে বেজ লাইনে, ফুয়েল পাম্পের বেজ লাইনে 4টা নাট থাকবে। নাটগুলো খুলে ফেলবো আর কি। অ্যাকচুয়ালি অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে আমরা জাহাজে কী কাজ করি। অ্যাকচুয়ালি এই কাজগুলো তাদেরকে জাস্ট দেখানোর জন্যই এটা করা হলো। তবে আর যাই হোক, আমার আসলে ছোট কাজ হোক বড় কাজ হোক, আমি আমার কাজ একা একা করতে খুব বেশি কমফর্ট ফিল করি। হ্যাঁ, রাতের ওয়াচে কাজ করছি, আমার সাথে আমার অ্যাসিস্ট্যান্ট ওয়াচকিপার থাকে, তাকে আমি অন্য কাজ এঙ্গেজ রাখছি। নিজের কাজ অ্যাকচুয়ালি নিজে করলে যে পারফেকশন আছে, আমি দুইজন মিলে সেই পারফেকশনটা পাই না। তবে তাকে কাজ করাবো, ক্লিনিংগুলো আর কি, এই পাম্পগুলো খুলে দেবো, খুলে দিলে বাদ বাকি ক্লিনিং কাজগুলো সব তাকে দিয়েই করাবো। তো দ্য ওয়ার্ক টু বি কন্টিনিউড।
জেনারেটর হলো জাহাজের সবচেয়ে সেকেন্ড ইম্পর্টেন্ট ইঞ্জিন। মেইন ইঞ্জিন দিয়ে তো শিপ চলে, কিন্তু জেনারেটরের মাধ্যমে জাহাজের পুরো ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়া হয়। যেগুলো খুলেছি সেগুলো সেপারেটলি যার যার ট্রেতে রাখা হয়েছে। এখন খুলছিলাম ফুয়েল র্যাক নাট, ফুয়েল র্যাক লক নাট। এটি হলো সেই স্পেশাল টুলস যেটি পাম্পের বেজে যে নাট থাকে সেই নাটটা খোলার জন্য। একটা পাম্পে 4টা করে থাকে, 4টাই লুজ দিয়ে খুলতে হবে। আমি সবগুলোটা একবারে খুলে নেব ফার্স্টে। প্রত্যেকটা পাম্পের গায়ে নাম্বারিং করা হচ্ছে। 2 নম্বরটা অলরেডি খুলে গেছে। খোলাই থাকলো। এবার 3 নম্বরের বেজ নাট। নাম্বার 3 ইউনিটের ফুয়েল পাম্পও কমপ্লিট, এটাও খুলে গেছে। এবার 4 নম্বরে হাত দিয়েছি।
প্রত্যেকটা নাট জায়গা মতো ট্রেতে চলে গেল। চার শেষ করে এবার পাঁচে। And last, number 6 unit fuel pump. সবগুলোর নাট আস্তে আস্তে খুলে যাচ্ছে এবং এরই মধ্যে দিয়ে ফুয়েল পাম্পগুলোও ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে। এবার একটি একটি করে পাম্প উঠিয়ে যার যার ট্রেতে রাখা হবে। এটা 6 নম্বর পাম্প। তবে এই পাম্পগুলো যথেষ্ট ওয়েট বহন করে। এক একটা পাম্প
অলমোস্ট 30 কেজি থেকে 35 কেজি হবে ওজনে। আহ, 4 নম্বরটা এভাবে উঠবে না, এটা পাম্পের পজিশন ক্র্যাঙ্কশ্যাফট একদম বিডিসিতে আছে। ক্র্যাঙ্কশ্যাফট ঘুরিয়ে নিলে তখন পাম্পটা টিডিসিতে পৌঁছাবে, টপ ডেড সেন্টারে, তখন এটা অটোমেটিক উঠে যাবে আর কি। And the last number 6 on his tray. এখন আমার প্ল্যান হলো ক্র্যাঙ্কশ্যাফট ঘোরানো, অর্থাৎ পুরো জেনারেটরটাকে ম্যানুয়ালি ঘোরানো, তখন এই পাম্পটা একটু লিফট করবে। এটা ক্যামেরাটাতে দেখাবে কিনা জানি না, তবে পাম্প 1 ইঞ্চি 2 ইঞ্চি করে লিফট করছে আর কি। অলরেডি পাম্প লিফট করেছে। তাহলে আপনারা দেখলেন 6টা পাম্প অলরেডি কমপ্লিট।